বন্ধুরা, পাখি তো আপনারা আপনাদের চারিপাশে সব সময় দেখতে পান, যার মধ্যে খুবই সাধারণ কিছু পাখি থাকে, যেমন টিয়া, পায়রা, ময়না এইসবই। কিন্তু পৃথিবীতে পাখিদের এমনও কিছু প্রজাতি আছে যাদেরকে আপনারা কখনো দেখেননি, কারণ এরা দূর জঙ্গলে থাকে। কিন্তু আজ আমি আপনাদের জন্য এমন কিছু পাখি নিয়ে এসেছি যাদেরকে দেখার জন্য সত্যি সত্যি ভাগ্যের প্রয়োজন হয়। এই জন্য ভিডিওটাকে স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলকে যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে নেবেন। তাহলে চলুন, সব ব্লু রঙের হয়, যা এদেরকে আরো বেশি অ্যাট্রাকটিভ করে তোলে। যদি আপনি এই ছোট্ট পাখিটাকে একদম সামনে থেকে দেখতে চান, তাহলে আপনাকে ইন্দোনেশিয়াতে যেতে হবে, কারণ এদেরকে শুধুমাত্র ইন্দোনেশিয়াতেই দেখতে পাওয়া যায়। নাম্বার 2, লেজার বার্ড অফ প্যারাডাইস। এখন আপনি যে পাখিটা দেখতে পাচ্ছেন, এদেরকে নর্থের নিউগিনিতে দেখতে পাওয়া যায়, যারা মোটামুটি 32 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। এদের ডানাগুলোর রং মেরুন ব্রাউন হয়। যখন এরা দূরে গাছের ডালগুলোতে বসে আরাম করে, তখন এদেরকে একটা সাধারণ পাখির মতোই দেখতে লাগে। কিন্তু এদের আসল সৌন্দর্য তো তখন দেখা যায় যখন এরা নিজেদের ডানা আর লেজটাকে পুরোপুরি ভাবে খুলে দেয়, যা আপনি দেখতেই পাচ্ছেন। এদের লেজের রং এদের শরীরের থেকে একদমই আলাদা হয়, যা কিছুটা ইয়েলো আর কিছুটা হোয়াইট হয়, আর এটা এদেরকে মানিয়েও যায়। এবার এটা তো সাধারণ ব্যাপার যে এরা পাখি, মানে ডিমও দেয়, কিন্তু এদের ডিম অন্য সাধারণ পাখিগুলোর থেকে পুরোপুরি ভাবেই আলাদা হয়, কারণ এগুলো গোলাপি রঙের দেখতে হয়। আর এই ডিমগুলোকে এরা গাছের উঁচু উঁচু ডালগুলোর মধ্যে রেখে দেয়, যাতে অন্য শিকারীগুলোর থেকে এদেরকে সহজে রক্ষা করা যায়। নাম্বার 3, ভিক্টোরিয়া ক্রাউন পিজিয়ন। বন্ধুরা, এই পাখিটা পায়রার একটা প্রজাতি, যাদেরকে ইন্দোনেশিয়াতে দেখতে পাওয়া যায়। পুরনো যুগে ব্রিটিশ রানী ভিক্টোরিয়ার নাম অনুসারে এই পাখিটার নাম রাখা হয়েছে। পায়রার প্রজাতিতে এদেরকে সব থেকে সুন্দর পাখি বলে মনে করা হয়, যার মাথায় একটা সুন্দর ক্রাউন দেখা যায়। এরা একমাত্র পায়রার প্রজাতি যার মাথায় ক্রাউন দেখা যায়, যার জন্য এদেরকে কিং অফ পিজিয়নও বলা হয়। এদের শরীরে অনেক আলাদা আলাদা রং দেখা যায়, কিন্তু সব থেকে অ্যাট্রাকটিভ হয় এদের চোখটা, যা লাল রঙের হয়, আর মাঝখানে একটা কালো রঙের ডট থাকে। নাম্বার 4, ব্লু জে বার্ড। এই নীল রঙের পাখিটাকে 1709 সালে প্রথমবার খোঁজা হয়েছিল, যাদেরকে শুধুমাত্র নর্থ আমেরিকাতেই দেখতে পাওয়া যায়। এই পাখিটা নিজের ডানার জন্য অনেক বেশি ফেমাস। এরা শুধুমাত্র সিডস আর নাটস এর মতো জিনিসগুলো খেয়েই বেঁচে থাকে। ব্লু জে বার্ডকে পাখিদের দুনিয়ায় সব থেকে এগ্রেসিভ পাখিগুলোর মধ্যে একটা বলা হয়। এদের ডিমের রংটাও অনেকটাই অদ্ভুত হয়, যা অনেকটা লাল রঙের দেখতে হয়। এরা যখন ডিম দেয়, তখন ডিমগুলো হ্যাচ হবার জন্য প্রায় 10 থেকে 12 দিন সময় লাগে। আর ডিম ফুটে বাচ্চা বাইরে আসার পর মেল আর ফিমেল দুজন মিলেই তাদের বাচ্চাকে একসাথে দেখাশোনা করে প্রায় 2 মাস পর্যন্ত। তারপর নিজের দেখাশোনা নিজেকেই করতে হয়। নাম্বার 5, রেসপ্লেন্ডেড কুইজাল। বন্ধুরা, এই পাখিটা খুবই আকর্ষণীয় পাখিগুলোর মধ্যে একটা, যারা ট্রেনিন প্রজাতিতে বিলং করে। এদের শরীর সবুজ রঙের হয়, পেটটা লাল রঙের আর ঠোঁটটা হলুদ রঙের। বন্ধুরা, এদের লেজটা এদের শরীরের থেকেও বড় হয়। আর এদের একটা স্পেশালিটি হলো যে এরা রাতের অন্ধকারেও নিজের ছোট ছোট চোখ দিয়ে পরিষ্কার ভাবে সবকিছু দেখতে পারে। যদি আপনি এই ছোট্ট পাখিটাকে একদম সামনে থেকে দেখতে চান, তাহলে আপনাকে মেক্সিকোর জঙ্গলে যেতে হবে। জানলে আপনি অবাক হবেন যে এদেরকে কিছু দেশে শান্তির প্রতীক বলেও মনে করা হয়। এবার সব থেকে শেষে কথা বলবো স্কারলেট মাকাও এর ব্যাপারে। এদেরকে ওয়ান অফ দি বিউটিফুল মাকাও এর মধ্যে একটা বলা হয়। মাকাও এক ধরনের তোতার প্রজাতি, যারা খুবই কালারফুল হয়। এদেরকে শুধুমাত্র সেন্ট্রাল আর সাউথ আমেরিকার জঙ্গলেই দেখতে পাওয়া যায়। এরা সাধারণত লাল রঙেরই হয়, কিন্তু এদের ডানার কিছু অংশে ব্লু আর ইয়েলো রঙও দেখা যায়, যা দেখতে খুবই সুন্দর লাগে। আর এরা সাধারণ তোতার থেকে অনেক বেশি পরিমাণে বুদ্ধিমান হয়। যদি ওজনের কথা বলি, তাহলে এরা মোটামুটি 500 গ্রাম পর্যন্ত হতে পারে, আর লম্বায় প্রায় 20 ইঞ্চি পর্যন্ত। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করলাম। এদের মধ্যে কোন পাখিটা আপনার সব থেকে বেশি ইউনিক লাগলো আমাদের নিচে কমেন্ট করে অবশ্যই বলবেন। আর ভিডিওটা যদি পছন্দ হয়, তাহলে একটা লাইক আর নিজের পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলকে যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে নেবেন। তাহলে বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।